আসসালামু আলাইকুম। সেনসিটিভ টেকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আমার হাতে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি ব্রাদার্স হোল মেশিনের একটি বোর্ড। মডেল হচ্ছে HE800A। তো এই বোর্ডের সমস্যা হচ্ছে এরর 62। 5 মিনিট 10 মিনিট চলার পর এরর 62 আসে। এরর 62 ছাড়াও বেশ কয়েকটি এরর নিয়ে আজকে আমি কথা বলবো, যেমন এরর 62, এরর 7, পাওয়ার রিলেটেড সমস্যা এবং ব্রেক রিলেটেড সমস্যা। তো এই সমস্যাগুলো কোন কোন সেকশন থেকে আসে এবং কিভাবে সমাধান দেওয়া যায় সে বিষয়ে কথা বলবো। তার আগে এই বোর্ডটি সম্পর্কে একটু পরিচিত হয়ে নিব আমরা। আমার হাতে যে কেবলটি দেখতে পাচ্ছেন এটি ইনপুট কেবল। এটি দিয়ে 220 ভোল্ট সাপ্লাই হবে এবং এখানে যে ব্রিজ রেকটিফায়ার, এটি এসি কে ডিসি করে মেন ফিল্টারিং ক্যাপাসিটরে সাপ্লাই দেবে। এই তিনটি মেন ফিল্টারিং ক্যাপাসিটর। এখানে এসিটা ডিসি ভোল্টেজ হয়ে প্রায় 350 ভোল্টেজের মতো আসবে। এই কেবলটি দেখতে পাচ্ছেন এটি মোটরের আউটপুট। এটি সাদা কেবলটি হলো কমিউনিকেশন কেবল। এটি মেন ফাংশনাল বোর্ডে লাগানো থাকে এবং আমার হাতের ডান পাশের যে সেকশনটি দেখতে পাচ্ছেন এই সেকশনটি হলো SMPS সেকশন, অর্থাৎ মেন ফিল্টারিং ক্যাপাসিটর থেকে 300-350 ভোল্টেজটা এসে এটি নির্দিষ্ট কয়েক ভোল্টেজে ভাগ হয়ে যাবে, যেমন 24 ভোল্ট, 15 ভোল্ট, 5 ভোল্ট। এটি বোর্ডটি অপারেট করার জন্য যেখানে যে ভোল্টেজ লাগে সেখানে সেই ভোল্টেজ অপারেট করছে। আর যে আইসিটা দেখতে পাচ্ছেন এটি পাওয়ার আইসি। আর এখানে যে জ্যাকটি দেখতে পাচ্ছেন এটি মেন মোটর চালানোর জন্য যে আমাদের 220 ভোল্ট অর্থাৎ 350 ভোল্ট আইপিএম এ লাগে, এটা অন্য একটা সোর্স থেকে নেওয়া। আমি সর্বপ্রথমে এরর 62 কি জন্য আসে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এরর 62 আসলে এই সেকশনটা দেখতে হবে, অর্থাৎ আইপিএম সেকশন। আইপিএম সেকশনে যে রেজিস্টর গুলো আছে রেজিস্টর গুলো ভালোভাবে দেখতে হবে নষ্ট আছে কিনা, এবং এর পাশে যে সাদা কেবলের পাশে যে রেজিস্টর, ট্রানজিস্টর, ডায়োড আছে এগুলো ভালোভাবে চেক দিতে হবে। দেওয়ার পর এই যে 6টা কাপলার, অপটো কাপলার, এটা দেখতে হবে যে সোল্ডারিং ফাটা আছে কিনা। যদি সোল্ডারিং ফাটা থাকে তো সেক্ষেত্রে কিছুক্ষণ চলার পর এটি গরম হয়ে ডিসকানেক্ট হয়ে যাবে, সেক্ষেত্রে এরর 62 আসতে পারে। প্রথমে দেখবেন যে সোল্ডারিং ফাটা আছে কিনা। যদি সোল্ডারিং ফাটা না থাকে তাহলে এই 6টি কাপলার চেঞ্জ করে দেবেন এবং সাথে অবশ্যই আইজিবিটি মেপে দেখবেন যে আইজিবিটি ভালো আছে কিনা। তো এরর 62 জন্য মূলত আইজিবিটি নষ্ট খুবই কম হয়। কাপলার গুলো চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ দেখা যায় যে এরর 62 আর থাকবে না। এরপরে আসি এরর 7। এরর 7 আর এরর 62 মূলত একই ধরনের সমস্যা। এরর 7 আসলে সর্বপ্রথম আইপিএম দেখবেন, আইপিএম সবচেয়ে বেশি খারাপ থাকে এবং কাপলার দেখবেন, কাপলারে 5 ভোল্ট আছে কিনা দেখবেন। কাপলারের আগে যে ক্যাপাসিটর গুলো আছে এখানে 15 ভোল্টেজ আছে কিনা দেখবেন। সর্বোপরি কাপলার এবং আইজিবিটি এবং ভোল্টেজ গুলো দেখবেন, তাহলে আশা করা যায় এরর 7 আর থাকবে না। এরপর পাওয়ার, এই যে এসএমপিএস সেকশনে থেকে পাওয়ার, এই যে আইসি যেটা আছে আইসিটা এবং সাথে চপারের আশেপাশে যা কিছু আছে এগুলো পাওয়ারের জন্য কাজ করে থাকে। তো পাওয়ার রিলেটেড সমস্যা হলে এসএমপিএস সেকশনটা দেখলে ইনশাল্লাহ পাওয়ারের সমস্যার সমাধান হয়ে যাবে। মেইন ভোল্টেজ যদি না থাকে, দেখা যায় যে আপনি সাপ্লাই ভোল্টেজ দিয়েছেন কিন্তু ফিল্টারিং ক্যাপাসিটরে 300-350 ভোল্টেজ নাই, সেক্ষেত্রে ফিউজ এবং এখানে যে এই যে ভ্যারিস্টর, এই ভ্যারিস্টরটা খারাপ থাকে, রেজিস্টরটা কেটে যায়, সাদা রেজিস্টরটা কেটে যায়। এগুলো দেখলে মেন সাপ্লাই দেখা যায় যে মেন সাপ্লাই পাওয়া যাবে। আর ব্রেক রিলেটেড সমস্যা হলে এখানে যে রেজিস্টর
ব্রেকিং রেজিস্টর, ফিউজ এবং এখানে একটা ট্রানজিস্টর আছে। এই তিনটা দেখবেন। এই তিনটা দেখলে মোটামুটি ইনশাল্লাহ ব্রেক রিলেটেড যে সমস্যা আছে এটার সমাধান হয়ে যাবে। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ।